হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ফ্রেন্ডস একটা ডোজিং পাম্প নিয়ে হাজির হয়েছি আমি। যে ডোজিং পাম্পটার প্রবলেম হলো, দেখুন আমি এখানে লাইন ইন করে দিয়েছি 220 ভোল্টেজে। তো আমাদের ডোজিং পাম্পে দেখুন এখানে লাইট কিন্তু চলে এসছে, পাওয়ার অন, এখানে ইন্ডিকেটার শো করছে, ওয়ার্কিংও করছে। দেখুন এখানে ওয়ার্কিংও করছে কিন্তু ওয়ার্কিং হচ্ছে না। তো ফ্রেন্ডস আমি এখন ডোজিং পাম্পটাকে খুলে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা পিসিবিটাকে খুলে নিয়েছি। পিসিবিটাকে খুলে নেওয়ার পরে দেখুন এই যে মসফেটটাকে আমি টেস্ট করে দেখেছি, এটা ঠিক আছে। তো তারপরে আমরা এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটা এটা এটা খারাপ হয়ে গেছে। এটা আমরা রিডিং করছি, এতে কোনো রিডিং দেখাচ্ছে না। এটা 1 মেগা ওহমসের রেজিস্ট্যান্স। কালার কোড দেখতে পাচ্ছেন ব্রাউন, ব্ল্যাক, গ্রিন অ্যান্ড গোল্ড। তো এটা আমাদের 1 মেগা ওহমসের। তো আমরা এটা টেস্ট করে দেখেছি, এটাতে কোনো রিডিং নেই। তো আমি আর একটা রেজিস্ট্যান্স আমি এখান থেকে এই যে চার্জার পিসিবি থেকে এটা থেকে খুলে নেব। এই যে দেখুন এই ব্রাউন, ব্ল্যাক, গ্রিন, গোল্ড এই রেজিস্ট্যান্সটা আমরা খুলে নেব। খুলে আমরা এখানে ইনস্টল করে দেখব যে বোর্ডের কন্ডিশন কি। তো ফ্রেন্ডস আমি রেজিস্ট্যান্সটা লাগিয়ে দিয়েছি। এখন দেখুন আমরা এটা কানেকশন দিয়ে দেবো। কানেকশন দিয়ে আমরা একবার টেস্ট করব। তো দেখুন ফ্রেন্ডস, আমাদের কিন্তু এখন খুবই সুন্দরভাবে কাজ করছে এটা। তো ফ্রেন্ডস দেখছেন খুবই সুন্দরভাবে এটা কাজ করছে। তো মূলত কারণ যেটা ছিল, তো ফ্রেন্ডস আমি কিন্তু প্রথমে মসফেটটাকে টেস্ট করেও দেখেছি, দেখার পরেও ভালো মসফেট, তারপরেও কিন্তু আমি এটাকে চেঞ্জ করে দিয়েছিলাম। চেঞ্জ করার পরেও কোনো ফলাফল পাইনি। তো তারপরে আমরা রেজিস্ট্যান্সগুলো চেক করতে করতে আমার এই রেজিস্ট্যান্সটা দেখুন এখানে কোনো রকম দাগ দোগ বা কিছু ফাটা চোটা কিছুই ছিল না। তারপরেও কিন্তু এই রেজিস্ট্যান্সটাই খারাপ ছিল, এটাই কিন্তু খারাপ।